আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন আমি এক জোড়া লুট ককাটেল নিয়ে এসেছি বাসায়। আমি আসলে ছোটকাল থেকে পাখি পালনের দিকে একটু বেশি মনোযোগী, আবার আমার এটা ভালোও লাগে পার্সোনালি, যার জন্য কাজের ফাঁকে চাকরির ফাঁকে আবার চেষ্টা করছি। এক জোড়া নিয়ে আসছি, এটা অনেকদিন যাবৎ পালন করছি। এখন এদের ব্রিডিংয়ের মুড আসছে, যার জন্য ব্রিডিং বক্সটা সেট করে দিয়েছি। উপরে আবার এক জোড়া বাজিজ আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটাও আমি অনেকদিন যাবৎ ধরে পালন করছি। যখন এরা ছোট ছিল 3-4 মাস, তখন নিয়ে আসছিলাম। উপরে যেটা দেখতে পাচ্ছেন, এটার সাথে আর একটা ফিমেল আছে, ওটা ভিতরে। ওরা আলহামদুলিল্লাহ 6টা ডিম পেয়েছিল ফিমেলটা। ওরা মাশাআল্লাহ দিলে 3টা বাচ্চা, 4টা ডিম ফুটেছিল, একটা মারা গিয়েছে, আর বাকি 3টা বাচ্চা এখনও আছে। আমি আপনাদেরকে একটু ভিতরে নিয়ে দেখানোর চেষ্টা করি বাচ্চাগুলোকে। দেখতে পাচ্ছেন মাটা, আলহামদুলিল্লাহ বাচ্চাগুলো সুস্থ আছে। নতুন তো, তার জন্য বিরক্ত করছে। একটা দুটো, আরেকটা কোথায়, যে আরেকটা। এগুলো বাবা মার মতেই হবে মোটামুটি। এটারও পশম এসে পড়েছে, দেখতে পাচ্ছেন। এটা সবার ছোট। যাই হোক, এদেরকে বেশি বিরক্ত করা যায় না, গেলে এরা আবার পরে আবার বাচ্চাদেরকে নাও খাওয়াতে পারে, অনেক সময় এমনটা হয়। তো এই হলো মোটামুটি অবস্থা। আমি মোটামুটি ছোটোখাটো এখানে পাখির একটা এভিয়ারি তৈরি করব। মোটামুটি আমার বারিন্দার জায়গা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আমি ছোটোখাটো চিন্তা ভাবনা করছি। আপাতত এগুলো দিয়ে শুরু করলাম, আপনাদের দোয়ায় দেখি কি অবস্থা। আমি কিছু মুরগি নিয়ে আসছিলাম, আমার এগুলো অনেক কিউট লাগে, ভালো লাগে, তার জন্য 10টা মুরগি নিয়ে আসছিলাম। কিন্তু মুরগির বাচ্চাগুলো আসলে বাসায় এগুলোকে ঠিকমতো যত্ন নেওয়া, বা যতই নেই না কেন আসলে এগুলো অসুস্থ থাকে। এগুলো ঠিকভাবে তাপ না পেলে, অথবা দেখা যায় যে কোনো কারণ হতে পারে। আসলে ব্রয়লার মুরগি তো বোঝেনি, ব্রয়লার মুরগি মূলত হয় তো বাল্বের সাহায্যে, তো এদের অনেক পুষ্টি শূন্যতা বা অনেক সমস্যা থাকে। 10টা থেকে আলহামদুলিল্লাহ 3টা আছে, বাকিগুলোই বিভিন্ন অসুখ রোগে মারা গিয়েছে। তো এটা আমি এক্সপেরিমেন্টাল আনছিলাম, দেখলাম যে বাসায় খাঁচায় মুরগি পালন করা যায় নাকি। গেলে এটা একটা ভালো হতো, পালন করে বাসায় খাওয়া যেত আর কি। আপাতত এই 3টা আছে, দোয়া করবেন সবাই এদের জন্য। ঠিক আছে, আজকের মতো এখানে ভিডিও সমাপ্তি করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।